হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। রজনীর টেস্টি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। নতুন বছরে নতুন আলু দিয়ে একটা মজাদার রেসিপি বানিয়ে দেখাবো। আলু দিয়ে আপনারা বিভিন্ন রকমের রেসিপি বানিয়ে খেয়েছেন, কিন্তু আজকে আমি যে রেসিপিটি বানিয়ে দেখাবো সেটা একেবারে অন্যরকম। শুধুমাত্র দুটো আলু দিয়ে কম ইনগ্রেডিয়েন্টসে খুব সহজে বানিয়ে নিতে পারবেন এই রকম একটি মজাদার রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে পারফেক্টভাবে বানিয়ে নিতে পারবেন। আর আমার রেসিপিটা দেখে খুশি হলে একটা লাইক করবেন আর পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, তাহলে আপনাদের কাছে পৌঁছে যাবে আমার নতুন নতুন রেসিপিগুলো। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আপনাদের কমেন্ট আমাকে অনেক উৎসাহ করে। এই প্রকৃতিগুলো দেখতে দেখতেই চলে যাব আজকের রেসিপিতে। প্রথমে আমি দুটো মাঝারি সাইজের আলু নিয়েছি, আপনারা কম বেশি নিতে পারেন। এরপর আমি আলুর খোসাটাকে ছাড়িয়ে নেব। আলুর খোসা ছাড়ানোর জন্য আমি পটেটো পেলার নিয়েছি। আপনারা চাইলে চাকু দিয়েও কাজটা করে নিতে পারেন। যেহেতু এটা নতুন আলু তাই খোসাটা খুব পাতলা আছে, সহজেই ছেড়ে যাবে। আলু দুটোকে আমি ভালোভাবে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এরপর আমি আলুগুলোকে কেটে নিচ্ছি। আমি চাকু দিয়ে আলুগুলোকে 4 টুকরো করে কেটে নিচ্ছি, কেননা 4 টুকরো করে কেটে নিলে খুব সহজেই সেদ্ধ হয়ে যাবে। 4 টুকরো করে আমি কেটে নিয়েছি। এরপর আমি একটা বোলের মধ্যে নিয়ে চলে যাব পরের স্টেজে। একটা কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো জল দিয়েছি। জলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম টুকরো করা আলুগুলোকে আমি টুকরো করে সেদ্ধ করতে দিচ্ছি। আপনারা চাইলে গোটা আলু সেদ্ধ করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি আধা চামচ লবণ। আলুর মধ্যে লবণ দিলে আলুগুলো সহজেই সেদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ বলক ওঠার পরে আমি আরেকবার নাড়াচাড়া করে দিচ্ছি। আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা আমি একটু চেক করে নেব। আমি একটা কাঁটা চামচ দিয়ে দেখাচ্ছি, দেখুন আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একে একে আলুর টুকরোগুলো ছেঁকে নিচ্ছি। আলুগুলো ছেঁকে নিয়ে চলে যাচ্ছি পরের স্টেজে। গরম অবস্থাতে আলুর টুকরোগুলোকে ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। লক্ষ্য রাখতে হবে আলুর মধ্যে যেন লাঞ্চ না থাকে। ভালোভাবে এটাকে কিছুক্ষণ সময় নিয়ে ম্যাশ করে নিতে হবে। আমি কিছুক্ষণ ভালোভাবে ম্যাশ করে নেওয়ার পরে আলুর মধ্যে দিয়ে দিচ্ছি আধা চামচ কালো জিরে, আর অ্যাড করে দিচ্ছি আধা চামচ জিরে গুঁড়ো। আপনারা এখানে লঙ্কা গুঁড়ো অ্যাড করতে পারেন, যেহেতু এটা বাচ্চাতে খাবে তাই আমি অ্যাড করিনি। আর দিয়ে দিলাম আধা চামচ চাট মশলা, আর এখানে নিয়েছি 4 টেবিল চামচ ময়দা। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে চালের গুঁড়ো অ্যাড করতে পারেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি আলু সেদ্ধ করার সময় লবণ দিয়ে সেদ্ধ করেছিলাম, তাই লবণটা বুঝে অ্যাড করতে হবে। এবার আমি সব উপকরণটাকে আলুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে। দেখুন একটা সফট ডো এখানে বানিয়ে নিয়েছি। এবার চলে যাব নাস্তাগুলো বানিয়ে নিতে। একটু ময়দা ছড়িয়ে আর একটু মথে নিচ্ছি। মথে নেওয়ার পরে আমি 2 টুকরো করে কেটে নেব। এক ভাগ আমি সাইডে রেখে দিচ্ছি, আর এক ভাগে নাস্তাগুলো বানিয়ে নেব। নাস্তাগুলো বানানোর জন্য আমি দেখুন লম্বা করে রোল করে নিলাম। রোল করে নেওয়ার পরে একটা চাকু দিয়ে টুকরো টুকরো করে নাস্তাগুলোকে কেটে নিতে হবে। খুব সহজেই নাস্তাগুলো বানিয়ে নেওয়া যায়। দেখুন এইভাবে রোল করে নিয়ে টুকরো টুকরো করে কেটে নিলেই তৈরি হয়ে যাবে মজাদার নাস্তা। এবার আমি এক টুকরো নিয়ে একটা কাঁটা চামচে একটু চাপ দিয়ে ডিজাইনটা বানিয়ে নিচ্ছি। এই কাজটা আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। দেখুন রেডি হয়ে গেল খুব সহজে মজাদার একটি নাস্তা। এই নাস্তাগুলো এবার ভেজে নেওয়ার পালা।
একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। আপনারা চাইলে এটা সর্ষের তেল দিয়েও ভেজে নিতে পারেন। হালকা গরম তেলটা হয়ে গেছে, আমি একে একে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। একটু ছাড়া ছাড়া করে নাস্তাগুলো দিয়ে দিতে হবে, তা না হলে একটার গায়ে আর একটা লেগে যাবে। নাস্তাগুলো একটু নরম আছে, তাই কড়াইয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে একটু নাড়াচাড়া করে দিতে হবে, তা না হলে তলাতে লেগে যাবে। হালকা গরম তেলের মধ্যে দিয়ে আঁচটাকে মাঝারিতে রেখে নাস্তাগুলো ভেজে নিতে হবে। হাই হিটে দিলে ওপরটা পুড়ে যাবে আর ভিতরটা কাঁচা হয়ে থাকবে। আর অনবরত নাস্তাগুলোকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, তাহলে কালারটা খুব সুন্দর আসবে। নাস্তাগুলো আমার ভাজা হয়ে গেছে আর আমি ব্রাউনিশ কালার করে নাস্তাগুলো ভেজে নিচ্ছি। একে একে নাস্তাগুলোকে ছেঁকে নিয়ে রেখে দেব একটা কিচেন টিস্যুর মধ্যে। আর বাকি নাস্তাগুলো আমি একই রকম করে ভেজে নেব। দেখুন রেডি হয়ে গেছে আমার মজাদার আলুর নাস্তা। দেখুন কতটা ফুলে গেছে আর কালারটা কতটা সুন্দর হয়েছে। এটাকে যে কোনো স্পাইসি সসের সঙ্গে খেলে খুব ভালো লাগবে। আর ভিতরটা কতটা নরম হয়েছে। এই রেসিপিটা ফলো করবেন আর এইভাবেই বাড়িতে বানাবেন। আজ তাহলে এই পর্যন্তই। ধন্যবাদ।